হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে। কৈলাস ছাড়িয়া কাক স্বর্গপুরে যায়, মারিতে রামের বাণ পাছু পাছু ধায়। ইন্দ্রের নিকটে কাক লইল শরণ, রামের ঐশিক বাণ হইল ব্রাহ্মণ। ব্রাহ্মণ বেশেতে গেল সে ইন্দ্রের ঠাঁই, কহিলেক আমি সে জয়ন্ত কাকে চাই। মন্দ কর্ম করিয়াছে বধিব জীবন, যে জন রাখিবে কাকে তাহার মরণ। রাখিতে নারিল কাকে দেব পুরন্দর, আনিয়া দিলেন কাকে বাণের গোচর। জয়ন্তেরে দেখি রোষে শ্রীরামের বাণ, বিন্ধিয়া করিল তার এক চক্ষু কান। শ্রীরামের কাছে দিল বিন্ধি এক আঁখি, করুণা সাগর রাম না মারেন পাখি। শ্রীরাম বলেন সীতা দেখো অপমান, যে চক্ষে দেখিল সেই চক্ষু হইল কান। অপমান পেয়ে কাক গেল নিজ দেশে, রচিল অযোধ্যা কাণ্ড। পুত্র শোকে রাজা দশরথে মৃত্যু, দিবাকর কিরণ উত্তাপে উত্তাপিতা। চলিতে কাতরা অতি জনক দুহিতা, হিঙ্গুলে মণ্ডিত তাঁর পায়ের অঙ্গুলি। আতপে মিলায় যেন ননির পুতুলি। মুনির নগর দিয়া যান তিনজন, দেখিতে আইল পথে মুনি পত্নীগণ। জিজ্ঞাসা করিল সবে জানকীর প্রতি, পদব্রজে কেন যাও তুমি রূপবতী। অনুভব করি তুমি রাজা নন্দিনী, সত্য পরিচয় দেহ কে বট আপনি। দুর্বা দলশ্যাম অগ্রে অতি মনোহর, আজানুলম্বিত ভুজ রক্ত ওষ্ঠাধর। সুন্দর বদন দেখি অতি মনোহর, ধনুর্বাণ করে উনি কে হন তোমার। লাজে অধোমুখী সীতা না দেন উত্তর, ইঙ্গিতে বুঝান ইনি স্বামী যে আমার। কমলিনী সীতা পথে যান ধীরে ধীরে, সবে উপস্থিত হন যমুনার তীরে। তাহার গভীর জল পাতাল প্রমাণ, রামের প্রভাবে হয় হাঁটুর সমান। না জানিয়া ভেলা তাহে বান্ধেন লক্ষণ, হাঁটু জল পার হয়ে অক্লেশে গমন। মুনির চরণ রাম বন্দেন তখন, রামেরে দেখিয়া মুনি হরষিত মন। বলিলেন হে রাম আপনি নারায়ণ, তপস্বীর বেশে কেন আইলেন বন। শ্রীরাম বলেন মুনি পিতার আদেশে, বিপিনে করিব বাস তপস্বীর বেশে। তিনজন রহিলেন তথায় অক্লেশে, এদিকে সুমন্ত্র গিয়া উত্তরিল দেশে। 6 দিনে উত্তরিল অযোধ্যা নগরে, জোর হাতে দাণ্ডাইল রাজার গোচরে। কহিতে লাগিল পাত্র নমস্কার করে, রামে রাখি আসিলাম শৃঙ্গবের পুরে। সেথা হইতে আসিলাম রাজা 3 দিনে, রাম সীতা লক্ষণ রহেন সেই স্থানে। বিদায় দিলেন রাম মধুর বচনে, প্রণিপাত করিয়াছে তোমার চরণে। রামের যেমন রূপ তেমনি বচন, গর্জন করিয়া কিছু বলিল লক্ষণ। প্রচণ্ড কোদণ্ড ধরি গর্জে যেন ফণি, কিছুমাত্র বলিল না সীতা ঠাকুরানী। এতেক সুমন্ত্র যদি কহিল বচন, পুরীর সহিত সবে করিল ক্রন্দন। 700 মহাদেবী রাজা রমণী, কান্দিয়া বিকল সবে পোহায় রজনী। কেহ কারে না শান্তায় সবে অচেতন, পূর্ব কথা রাজার যে হইল স্মরণ।
কৌশল্যা ঠাঁই রাজা কহে পূর্ব কথা, মহাজন যা বলেন না হয় অন্যথা। মৃগয়া করিতে যাই সরযূর তীরে, অন্ধক মুনির পুত্র কুম্ভে জল ভরে। মম জ্ঞান মৃগ সব করে জলপান, পুরিলাম শব্দ মাত্র পাইয়া সন্ধান। সলিল ভরিতে তার ফুটে বাণ বুকে, প্রাণ গেল বলিয়া মুনির পুত্র ডাকে। কোন অপরাধে প্রাণ নিল কোন জন, এতেক শুনিয়া আমি গেলাম সে স্থান। মুনিপুত্র বলে রাজা করিলে প্রমাদ, আমারে মারিলে কি পাইয়া অপরাধ। অন্ধ মাতা পিতা আমি পুষি রাত্রি দিনে, বুড়া বুড়ি মরিবেক আমার মরণে। অন্ধ মাতা পিতা আছে শ্রীফলের বনে, আমা কোলে করি রাজা চলো সেই স্থানে। যাবৎ আমার পিতা নাহি দেন সাপ, আমা লইয়া চলো তুমি যথা বৃদ্ধ বাপ। ইহা বিনা আর তব নাহি প্রতিকার, এতেক বলিল মোরে মুনির কুমার। অন্ধ বুড়া বুড়ি বসে আছে যেইখানে, শিশু কোলে করি আমি গেলাম সে বনে। মুনি বলিলেন রাজা বড়ই নির্দয়, কি দোষে মারিলে বলো আমার তনয়। আমারে লইয়া চলো সরযূর কূলে, পুত্রে তর্পণ করি আমি সেই জলে। মুনিরে ধরিয়া লইনু সরযূর নীরে, পুত্রে তর্পণ করি শাপিল আমারে। পুত্র শোকে মরিয়া গেলেন স্বর্গবাস, দেশে আসিলাম আমি পাইয়া তরাস। মুনির সে বাক্য কভু না হয় খণ্ডন, আজিকার রাত্রে রানী আমার মরণ। সে অন্ধ মুনির শাপ ফলে অতঃপরে, ছটফট করে রাজা মুখে বাক্য হরে। হাহাকার করি রাজা ত্যাজিল জীবন, নিদ্রা যায় দশরথ হেন লয় মন। পুরী সহিত রাজ্য পোহায় রজনী, রাজারে জাগাতে গেল 700 রানী। 2 দণ্ড বেলা হলো সূর্যের উদয়, এতক্ষণ নিদ্রা যান রাজা মহাশয়। অনন্তর রাজারে করিল মৃতজ্ঞান, নাড়িয়া চারিয়া দেখে তাঁর নাহি প্রাণ। আছাড় খাইয়া পড়ে কদলী যেমনি, রাজার চরণ ধরি কান্দে সব রানী। একে পুত্র শোকে রানী পরম দুঃখিতা, পতি শোকে ততোধিক হইল মূর্ছিতা। সত্যবাদী রাজা তুমি সত্যে বড় স্থির, সত্যপালি স্বর্গে গেল ত্যাজিয়া শরীর। সত্য না লঙ্ঘিলে তুমি বড় পুণ্যশ্লোক, স্বর্গবাসী হয়ে এড়াইলে পুত্র শোক। রাজা স্বর্গে গেল আর রাম গেল বন, 2 শোকে প্রাণ মোর থাকে কি কারণ। ভূমে গড়াগড়ি যায় কৌশল্যা তাপিনী, কৌশল্যারে বুঝান বশিষ্ঠ মহামুনি। হরে কৃষ্ণ।